ও মালিক, আরে ওদের সঙ্গে আমাকে একটু মেলো না, একটু পেঁয়াজি মারবো। মিলছি রে। হ্যাঁ আপনারা পাশের বাড়ির তো? কি ম্যাডাম, বোবা নাকি? এই সুন্দরী মেয়েদের সঙ্গে কেউ করে কথা বলে? ভালো করে বলো। খোকা ভিতরে থাকো তো, তাই ভিতরেই থাকো, তোমাকে বেশি বাইরে আসতে হবে না। হেই চুপ কর। ও মালিক, হাই দেখো না, গেঞ্জিকে মনে ভূত ধরেছে। শালা একভাবে কি সব দেখেই যাচ্ছে। প্রকৃতির অসাধারণ সৃষ্টি দেখছি মালিক। দেখছিস তো দিদি, এরা কেমন শয়তান, বাদ দে এদের কথা। এরা সারা জীবন মেয়েবাজি করে বেড়ায়। আরে মালিক, জামা কাপড় পরে তুলবে, তার আগে আমাকে তুলে নাও, তোমার পকেট থেকে পড়ে গেছি গো। আরে বাবা ঘুরোচ্ছি রে। আয় মালিক, তোমার কাছে এত টাকা কি করে আসলো? আরে পাগলা, আমি এত টাকা তো রোজউইন অ্যাপ থেকে ইনকাম করছি। কি রোজউইন অ্যাপ? আরে হ্যাঁ গাইস, তোমরাও কি চাও